আমি কবি আল মাহমুদের মতো সেই হরিপুরের জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে বলতে চাই, বললোকে দে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছাড়িয়ে থাকে, সবুজ চুলে ঘাস ফড়িংয়ের দল যেখানে নামে আমার মায়ের নোলকটির দায় হারিয়ে গেছে গ্রামে। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উপন্যাস থেকে বলতে চাই। তিতাস একটি নদীর নাম, তার কুলজোড়া জল, বুক ভরা ঢেউ, প্রাণ ভরা উচ্ছ্বাস, স্বপ্নের ছন্দেশে বহিয়া যায়। তিতাস মাঝারি নদী, বড় নদীর মতো তাহার উন্মাদনা নাই। তাহার জল খাইয়া আশেপাশের 10খানা গ্রামের মানুষ বাঁচে। নদী আর মানুষের জীবনে কত মিল, নদী তাহার চলার পথে কত ভাঙা গড়ার খেলা খেলে, মানুষের জীবনও তেমনি সুখ দুঃখের জোয়ার ভাটায় দুলিতে থাকে। কবি আল মাহমুদের তিতাস কবিতা দিয়ে আমি শেষ করতে চাই। এ আমার শৈশবের নদী, এই জলের প্রহার সারাদিন তীর ভাঙে, পাক খায়, ঘোলা স্রোতে টানে, যৌবনের প্রতীকের মতো অসংখ্য নৌকার পালে গতির প্রবাহ হানে। লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের সাথে। আমি কবি আল মাহমুদের মতো সেই হরিপুরের জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে বলতে চাই, বললোকে দে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছাড়িয়ে থাকে, সবুজ চুলে ঘাস ফড়িংয়ের দল যেখানে নামে আমার মায়ের নোলকটির দায় হারিয়ে গেছে গ্রামে। অদ্বৈত মল্লবর্মণের তিতাস একটি নদীর নাম উপন্যাস থেকে বলতে চাই। তিতাস একটি নদীর নাম, তার কুলজোড়া জল, বুক ভরা ঢেউ, প্রাণ ভরা উচ্ছ্বাস, স্বপ্নের ছন্দেশে বহিয়া যায়। তিতাস মাঝারি নদী, বড় নদীর মতো তাহার উন্মাদনা নাই। তাহার জল খাইয়া আশেপাশের 10খানা গ্রামের মানুষ বাঁচে। নদী আর মানুষের জীবনে কত মিল, নদী তাহার চলার পথে কত ভাঙা গড়ার খেলা খেলে, মানুষের জীবনও তেমনি সুখ দুঃখের জোয়ার ভাটায় দুলিতে থাকে। কবি আল মাহমুদের তিতাস কবিতা দিয়ে আমি শেষ করতে চাই। এ আমার শৈশবের নদী, এই জলের প্রহার সারাদিন তীর ভাঙে, পাক খায়, ঘোলা স্রোতে টানে, যৌবনের প্রতীকের মতো অসংখ্য নৌকার পালে গতির প্রবাহ হানে। লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুদের সাথে।